অতি সম্প্রতি রেলমন্ত্রী ঘোষণা করেছেন 2023 সালেই ভারতীয় রেলের মুকুটে যুক্ত হতে চলেছে আরও এক নতুন পালক। 2023 সালের ডিসেম্বরের মধ্যেই চালু হবে হাইড্রোজেন গ্যাস চালিত ট্রেন, যার পোশাকি নাম BandeMetro। ভারতীয় রেলের ইতিহাস ঘাঁটলে জানা যায় একদম শুরুতে ছিল স্টিম ইঞ্জিন, যার প্রধান চালিকা শক্তি ছিল কয়লা। পরে ভারতীয় রেলে যুক্ত হয় ডিজেল ইঞ্জিন, তার উপরে ইলেকট্রিক। বর্তমানে ভারতীয় রেল নেটওয়ার্কে সবচেয়ে বেশি ইলেকট্রিক ইঞ্জিন ব্যবহার করা হয়। যে সমস্ত রুটে ইলেকট্রিক গ্রিড এখনও পুরোপুরি সেজে ওঠেনি, সেখানেই চালানো হয় ডিজেল ইঞ্জিন। কিছু জায়গায় পুরনো কয়লার স্টিম ইঞ্জিন রেখে দেওয়া হয়েছে শুধুমাত্র হেরিটেজ হিসেবে। রেল সূত্রের খবর, ভারতে দূষণ কমাতে হাইড্রোজেন গ্যাস চালিত ট্রেন চালানোর পরিকল্পনা করছে রেল। এটি মূলত মেট্রো শহরগুলিতে লোকাল হিসেবে চালানোর পরিকল্পনা রয়েছে। স্টিম, ডিজেল, ইলেকট্রিক ইঞ্জিন তিনটি স্তরেই প্রাথমিক প্রযুক্তি ছিল বিদেশি। এই প্রথম সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি হবে হাইড্রোজেন গ্যাস চালিত ট্রেন। এতে কার্বন দূষণ যেমন কমবে, তেমনই শব্দ দূষণও কমবে। রেল মন্ত্রকের অনুমান, এর ফলে খরচও কমবে। ইঞ্জিন চালানোর সময় কিছু বাষ্প নির্গত হবে, যা জলে পরিণত হবে, ফলে পরিবেশের ওপর কোনো বিরূপ প্রতিক্রিয়া পড়বে না। আসল উদ্দেশ্য 1950 থেকে 60 সালে যে সমস্ত ট্রেন তৈরি হয়েছিল, সেগুলোকে সরিয়ে নতুন ধরনের ট্রেন চালু করা। প্রথমে জানা যাক এই হাইড্রোজেন গ্যাস আসবে কোথা থেকে। আমরা প্রত্যেকেই জানি জলের মধ্যেই রয়েছে হাইড্রোজেন গ্যাস বা H2। হাইড্রোজেন এককভাবে থাকলে তা দাহ্য হিসেবেই বিবেচিত হয়। এই গ্যাসকে কমার্শিয়ালভাবে ব্যবহার করা হতো না ঠিক এই কারণে, অত্যন্ত দাহ্য গ্যাস। যদিও হাইড্রোজেনকে ঠিকঠাকভাবে ব্যবহার করলে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন করা যায়। সর্বপ্রথম জার্মানিতে, ধীরে ধীরে ইউরোপের কয়েকটি দেশে চালু হয় হাইড্রোজেন গ্যাস চালিত ট্রেন। এই ট্রেন 140 কিলোমিটার প্রতি ঘন্টায় দৌড়তে পারে এবং 1000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তাই আধুনিক প্রযুক্তিতে জল থেকে হাইড্রোজেন গ্যাসকে বিচ্ছিন্ন করে ব্যবহার করা যেতে পারে। হাইড্রোজেন গ্যাস মূলত 4 প্রকার। 1. গ্রিন হাইড্রোজেন। এটি ইলেকট্রোলিসিস পদ্ধতিতে তৈরি করা হয়। জলে ইলেকট্রোলিসিস প্রয়োগ করা হয়, তখন গ্রিন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এর ফলে একদম কম কার্বন উৎপন্ন হয়, ফলে পরিবেশে কুপ্রভাব ফেলে না। তবে এই প্রযুক্তি এখনও পরীক্ষাধীন। 2. ব্রাউন হাইড্রোজেন। এটি কয়লাকে ব্যবহার করে উৎপন্ন করা হয়। 3. গ্রে হাইড্রোজেন। এটি প্রাকৃতিক গ্যাসকে ব্যবহার করে উৎপন্ন করা হয়। 4. ব্লু হাইড্রোজেন। এটি প্রাকৃতিক গ্যাস থেকে উৎপন্ন হওয়া যে কার্বন পরিবেশে ছড়িয়ে পড়ে, তাকে ক্যাপচার করে তৈরি করা হয়। এই গ্যাস চালিত ট্রেন চালাতে গেলে সবচেয়ে জরুরি যেটি, তা হল পরিশ্রুত বিপুল পরিমাণ হাইড্রোজেন গ্যাস। পাশাপাশি এই প্রযুক্তি মোটেই সস্তা নয়। পরিসংখ্যান বলছে, গ্রিন হাইড্রোজেন প্রস্তুত করতে গেলে ভূমণ্ডলে তার সোর্স মাত্র 0.03%। ফলে ব্রাউন ও গ্রে হাইড্রোজেন বেশি ব্যবহার করা হচ্ছে। এতেও কার্বন উৎপন্ন হচ্ছে বেশি। তাই 2022 সালে ভারত সরকার ন্যাশনাল হাইড্রোজেন এনার্জি মিশন তৈরি করে। এর ফলে একটি রোড ম্যাপ তৈরি করা হচ্ছে হাইড্রোজেন গ্যাসকে একটি সাস্টেনেবল এনার্জি হিসেবে ব্যবহার করার। ফলে প্রাথমিকভাবে এই গ্যাসকে ব্যবহার করা হবে রেলে। ভারতে বিকল্প শক্তি যেমন সোলার ও উইন্ড এনার্জিকে বিপুলভাবে ব্যবহারের চেষ্টা চালানো হচ্ছে, তেমনি মোটর যানের ক্ষেত্রে হাইড্রোজেন গ্যাস চালিত গাড়ির দেখা মিলতে পারে। ভারত সরকার চাইছে আগামী কয়েক দশকের মধ্যেই পরিবেশ দূষণের মাত্রা যাতে কমানো যায়। অতি সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন প্রকল্পের ছাড়পত্র দিয়েছে। এই প্রকল্পের জন্য মোট বরাদ্দ করা হয়েছে 19,744 কোটি টাকা। 2030 সালের মধ্যে এই প্রকল্পের সম্পূর্ণ রূপায়ণ দেখতে পাওয়া যাবে। এর ফলে প্রায় 1 লক্ষ কোটি টাকার ফসিল ফুয়েল আমদানি বন্ধ করা যাবে। এই হাইড্রোজেন ফুয়েল শুধু দেশীয় বিকল্প শক্তি হিসেবে ব্যবহৃত হবে এমন নয়, বিভিন্ন দেশে রফতানিও করা হবে। তাই দেশের বন্দর এলাকায় বাংকার তৈরির জন্য বিভিন্ন সংস্থার কাছে দরপত্র নেওয়া শুরু হয়েছে। সেই বাংকারগুলিতে গ্রিন হাইড্রোজেন এবং গ্রিন অ্যামোনিয়া রাখার ব্যবস্থা করা হবে। সরকারি সূত্রের খবর, আগামী দিনে ফসিল ফুয়েলের পরিবর্তে বিকল্প শক্তি বিশ্ববাজারে বড় জায়গা করতে চলেছে। আগামী 2050 সালের মধ্যে সেখানে গ্রিন হাইড্রোজেনের চাহিদা বাড়বে। ফলে এখন থেকে পদক্ষেপ করলে বিশ্ববাজারে ভারতের তৈরি গ্রিন হাইড্রোজেন গেম চেঞ্জারের জায়গা নেবে। এ তো গেল ভবিষ্যতের কথা। তবে চলতি বছরে হাইড্রোজেন ট্রেন ভারতের বুকে কতটা জনপ্রিয় হয়ে ওঠে, সেটাই এখন দেখার।
আজকের প্রতিবেদন কেমন লাগলো লিখে জানান কমেন্ট বক্সে। সেই সঙ্গে চ্যানেল সাবস্ক্রাইব ও একটি লাইক দিলে আরও এমন ভিডিও বানাতে উৎসাহ পাবো। ধন্যবাদ, ভালো থাকবেন।